হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল ফুড লাভার। আজকের রেসিপি হলো ক্রিস্পি চিকেন বার্গার। কিভাবে ফাস্টফুডের মতো বাসায় বসে পারফেক্ট ক্রিস্পি চিকেন বার্গার বানিয়ে নেবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বার্গার বানানোর জন্য প্রথমে আমাদের যে চিকেনটা লাগবে, আমরা চিকেনটা ব্রেস্টের পিস নিয়েছি। তো আপনারাও ট্রাই করবেন এরকম ব্রেস্টের পিস নেওয়ার জন্য, কারণ ক্রিসপি বার্গারে ব্রেস্টের পিসটা দিয়ে পারফেক্ট হয়ে থাকে। তো আমরা এখানে ব্রেস্টের মাংস নিচে আমরা এখন এটা কেটে দেখাচ্ছি। তো আমরা এটা একটু পাতলা করে কেটে নিব, কারণ এই ধরো আমরা যেভাবে কেটে নিচ্ছি আপনারা এইভাবেও কেটে নিতে পারেন, একটু ভারী করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা আপনাদের উপর নির্ভর করে। তো আমরা একটু ভারী করে নিচ্ছি, এটা একটু পাতলা করলেও ভালো হয়, খারাপ না। তো আমরা এটা এভাবে সব দুইটাই ব্রেস্টের পিস কেটে নিলাম। তো আমরা দেখাচ্ছি আমরা কিন্তু একটু মোটামুটি পাতলা করে নিয়েছি, আপনারা এই সাইজটাও নিতে পারেন, এটা একটা পারফেক্ট সাইজ, এটা আপনি এভাবে নিতে পারেন। তো আমাদের অলরেডি মাংস কাটা হয়ে গেল। তো আমরা এটা এখন মশলা দিয়ে মিলাচ্ছি। আমি এখানে আদা রসুন নিয়েছি, সয়া সস নিয়েছি, ফিশ সস নিয়েছি, ওয়েস্টার সসটা আমি নিয়েছি এখানে। তা আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি, আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আমি এখানে সয়া সসটাও দিয়ে দিলাম, ফিশ সসটাও দিয়ে দিলাম। এটা হলো ওয়েস্টার সস। এখানে আপনারা সয়া সস না থাকলে ওয়েস্টার সসটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা গরম মশলা আমরা এটা গুঁড়া করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখানে গুঁড়া মরিচটা দিয়ে দিলাম। তা আমাদের মাথায় রাখতে হবে, আমরা সয়া সস, ওয়েস্টার সস, ফিশ সস ব্যবহার করছি, এটাতে আমরা লবণটা ব্যবহার করব না, কারণ ফিশ সসটা ব্যবহার করে লবণ না ব্যবহার না করাটাই বেটার। তাই আমি এখানে লবণ, চিনি, টেস্টিং সল্টটা লবণ দিব না, চিনি, টেস্টিং সল্টটা দিয়ে দিচ্ছি। কারণ আমাদের যে সসগুলো আমরা ব্যবহার করছি এটা প্রচুর পরিমাণ লবণ থাকে, তো আমরা লবণটা এখানে ব্যবহার করব না। তো আমরা এগুলো ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু আপনাদের হাত দিয়ে মিক্স করে নিতে হবে, মানে এটা যত ভালোভাবে মিক্স করে নেবেন ততই ভালো হবে, এটার জন্য পুরা মাংসর গায়ে যেন মশলাটা লাগে। তো আমি আবারও বলে দিচ্ছি যে সয়া সস, ওয়েস্টার সস, ফিশ সস ব্যবহার যদি করে থাকেন তাহলে লবণটা ব্যবহার করবেন না, কারণ এটাতে লবণ লাগবে না, কারণ ফিশ সসে অনেকে লবণ থাকে। ওকে, তো আমাদের মিক্স করে এটা আমরা এখন ফ্রিজে রেখে দিব। তা আমরা আমাদের ক্রিস্পি করার জন্য যে ময়দাটা আমরা নিয়েছি এটা তো আমরা লবণ, চিনি, একটু ফাঁকি মরিচ দিয়ে দিব। তো এটা আমরা মিক্স করে নিব এখন, লবণ, চিনি, টেস্টিং সল্ট, ফাঁকি মরিচ দিয়েছি, এটা মিক্স করে নিব, কারণ আমাদের তো ক্রিসপি বার্গার হবে তাই আজকে। অলরেডি আমি এটা মিক্স করে নিয়েছি। এখানে আমরা এখন বার্গারের মালটা মানে বানিয়ে দেখাচ্ছি, এটা দেবেন কীভাবে ক্রিসপি করতে হবে। তো আমরা মানে একটু পানি নিয়েছি, এটা আমাদের ডিম দিয়েছি, এটাতে আমরা ডিমের পানি আর কি। তো আমরা এটা তো এই একটু চুপ দিয়ে নিচ্ছি ভিজায়, এটা আমরা আবার আরেকবার ময়দা দিয়ে ক্রিস্পি করবো। এবার কিন্তু আমাদের আস্তে আস্তে করতে হবে, কারণ আগেরবার একটু জোরসে দিলেও সমস্যা নাই, এবার একটু আস্তে দিতে হবে, কারণ যদি জোরসে দেন তাহলে যেই ক্রিস্পি হবে সেটা আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে দিতে হবে। তা আমাদের অলরেডি কিন্তু ক্রিস্পি হয়ে গেছে, এটা হয়তো আপনি এখন দেখতে পাচ্ছেন না, আমি যখন তেলে ছাড়বো তখন দেখতে পাবেন। তো আমি কিন্তু তেলে আগে কিন্তু মেশিনটা হিট দিয়েছিলাম, তো আমি এটা কিন্তু তেলে ছেড়ে দিলাম, এখানে কিন্তু ক্রিস্পি আপনি দেখতে পারবেন। দেখছেন ক্রিস্পি হয়েছে কিন্তু। তা আমাদের কিন্তু অলরেডি মানে ভাজা হয়ে গেছে। তো আমরা এখানে আমাদের যে শসা, টমেটো, পেঁয়াজ লাগবে, তো আমরা এগুলো ছিলে নিচ্ছি। তো আমরা এগুলো কেটে নিচ্ছি, শসা, টমেটো, পেঁয়াজটা আমরা কেটে নিব। তা আপনি এখানে আমি এই দুইটা বার্গার বান নিয়েছি, এটা আপনারা মানে যে কোনো বেকারিতে কিনতে পাবেন, বার্গার বন মানে বললে চিনবে আর কি। তো আমরা এটা কেটে নিচ্ছি। ম্যানুসের আমরা একটা ভিডিও আমাদের পেজে আমরা ছাড়বো কিছুদিনের ভিতরে। তা আপনার ম্যানুসের ভিডিওটা দেখতে পারেন কীভাবে ম্যানুসটা বানাতে হয়।
আমরা ম্যানেজটা ব্রেডে লাগিয়ে দিচ্ছি। তা আপনারা এটা ম্যানেজটা আপনাদের পরিমাণ মতো লাগিয়ে দিয়ে অনেকটা ম্যানেজ বেশি খেয়ে থাকে, তা আমরা আমাদের পরিমাণ মতো লাগিয়ে নিচ্ছি। তা আমি আগে শসাটা দিয়ে দিচ্ছি, তার উপরে আবার টমেটোটা দিয়ে দিব। আপনারা টমেটোটা না ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, হয়তো আমি ব্যবহার করছি, আপনারা থাকলে ব্যবহার করবেন, না থাকলে কোনো সমস্যা নেই, শসা আর পেঁয়াজটা ব্যবহার করলে হয় আর কি। তা আমরা শসা টমেটো দিয়ে দিচ্ছি, আমরা আবার উপরেরটায় দিব পেঁয়াজ। আমরা ওটাতে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এটা আমরা ইন্ডিয়ান পেঁয়াজ ব্যবহার করে থাকি, আপনারা ইন্ডিয়ান পেঁয়াজটাই ব্যবহার করবেন। তো এটাতে আমি কিন্তু টমেটো সস দিয়ে দিলাম উপরে। তা আমরা যেই চিকেনটা ভেজে রাখছিলাম সেই চিকেনটা এখন দিয়ে দিচ্ছি। তা আমাদের বার্গার কিন্তু হয়েই গেছে। তো একদম ইজিভাবে দেখাচ্ছি, কোনো গ্যাদারিংয়ের কোনো কিছু নেই, একেবারে পারফেক্ট ফাস্ট ফুডের মতো চিকেন বার্গার, ক্রিস্পি চিকেন বার্গার বাসায় বানিয়ে নেবেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমাদের কিন্তু বার্গার অলরেডি হয়ে গেছে, দেখতেই পারতেছেন আমাদের বার্গার, ক্রিস্পি চিকেন বার্গার হয়ে গেছে।